তাহলে আমরা একটু কবিতা শুনি। এবারে বর্ষার কবিতা, মেঘদূত, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, লিপিকা কাব্যগ্রন্থ। একটু প্রেম, একটু বিরহ, মিলনের প্রথম দিনে বাসি কি বলেছিল? সে বলেছিল, সেই মানুষ আমার কাছে এলো যে আমার দূরের। আর বাসি বলেছিল, ধরলেও যাকে ধরা যায় না তাকে ধরেছি, পেয়েও সব পাওয়াকে যে ছাড়িয়ে যায় তাকে পাওয়া গেল। তারপরে তারপরে রোজ বাসি বাজে না কেন? কেননা কেননা আধখানা কথা ভুলেছি, শুধু মনে রইল সে কাছে, সে যে দূরেও সে খেয়াল রইল না। প্রেমের যে আধখানায় মিলন সেইটাই দেখি, আধখানায় যে বিরহ তা চোখে পড়ে না। প্রেমের যে আধখানায় মিলন সেটাই আমাদের চোখে পড়ে, তাই দূরের চিরতৃপ্তিহীন দেখাটা আর দেখা যায় না, কাছের পর্দা আড়াল করেছে। দুই মানুষের মাঝে যে অসীম আকাশ, সেখানে সব চুপ, সেখানে কথা চলে না, সেই মাঝের আকাশটি আঁধিতে ঠেকেছে। প্রতিদিনের কাজে কর্মে কথায় ভরে গিয়েছে, প্রতিদিনের ভয় ভাবনা কৃপণতায়। এক একদিন জ্যোৎস্না রাত্রি হাওয়া দেয়, বিছানার উপরে জেগে বসে বুক বেঁথিয়ে ওঠে, মনে পড়ে এই পাশের লোকটিকে তো হারিয়েছি, এই বিরহ মিটবে কেমন করে? আমার অনন্তের সঙ্গে তার অনন্তের বিরহ। দিনের শেষে কাজের থেকে ফিরে যার সঙ্গে কথা বলি সে কে? সে তো সংসারের হাজার লোকের মধ্যে একজন, তাকে তো জানা হয়েছে, চেনা হয়েছে, সে তো ফুরিয়ে গেছে, কিন্তু ওর মধ্যে কোথায় সেই আমার অফুরান একজন, সেই আমার একটিমাত্র? ওকে আবার নূতন করে খুঁজে পাই কোন কুলহারা কামনার ধারে, ওর সঙ্গে আবার একবার কথা বলি সময়ের কোন ফাঁকে, বনমল্লিকার গন্ধে নিবিড় কোনো কর্মহীন সন্ধ্যার অন্ধকারে। এমন সময় নববর্ষা তার ছায়া উত্তরী উড়িয়ে পূর্ব দিগন্তে সে উপস্থিত। উজ্জয়িনীর কবির কথা মনে পড়ে গেল, মনে হলো প্রিয়ার কাছে দূত পাঠাই, আমার গান চলুক উড়ে। কিন্তু তাহলে তো তাকে যেতে হবে কালীর উজান পথ বেয়ে, বাঁশির ব্যথায় ভরা আমাদের প্রথম মিলনের দিনে, সেই আমাদের যে দিনটি বিশ্বের চির বর্ষা ও চির বসন্তের সকল গন্ধে সকল ক্রন্দনে জড়িয়ে রয়ে গেল কেতকী বনের দীর্ঘ নিঃশ্বাসে আর শালমঞ্জরীর উতলা আত্মনিবেদনে। নির্জন দীঘির ধারে নারিকেল বনের মর্মর মুখরিত বর্ষার আপন কথাটিকেই আমার কথা করে দিয়ে প্রিয়ার কানে পৌঁছিয়ে দিই, যেখানে সে তার এলো চুলে গ্রন্থি দিয়ে, আঁচল কোমরে বেঁধে সংসারের কাজে ব্যস্ত। বহুদূরের আকাশ আজ বনরাজি নীলা পৃথিবীর শিয়রের কাছে নত হয়ে পড়ল, কানে কানে বললে আমি তোমারই। পৃথিবী বললে সে কেমন করে হবে, তুমি যে অসীম আমি যে ছোট। আকাশ বললে আমি তো চারদিকে আমার মেঘের সীমা টেনে দিয়েছি। পৃথিবী বলে তোমার যে কত জ্যোতিষ্কের সম্পদ, আমার তো আলোর সম্পদ নেই। আকাশ বললে আজ আমি আমার চন্দ্র সূর্য তারা সব হারিয়ে ফেলে এসেছি, আজ আমার একমাত্র তুমি আছো। পৃথিবী বললে আমার অশ্রু ভরা হৃদয় হাওয়ায় হাওয়ায় চঞ্চল হয়ে কাঁপে। আকাশ বললে আমার অশ্রু আজ সজল হয়েছে, দেখতে কি পাওনি, আমার বক্ষ আজ শ্যামল হলো তোমার ওই শ্যামল হৃদয়টির মতো। সে এই বলে আকাশ পৃথিবীর মাঝখানকার চির বিরহটাকে চোখের জলের গান দিয়ে ভরিয়ে দিলে। এই আকাশ পৃথিবীর বিবাহ মন্ত্র গুঞ্জন নিয়ে নববর্ষা নামুক আমাদের বিচ্ছেদের উপরে। প্রিয়ার মধ্যে যা অনির্বচনীয় তাই হঠাৎ বেজে ওঠা বিনার তারের মতো চকিত হয়ে উঠুক। সার্থক হোক বকুল মালা তার বেণীর বাঁকে বাঁকে জড়িয়ে উঠে, তার কালো চোখের চাহনিতে মেঘ মল্লারের সব মেড়গুলি আর্ত হয়ে বাজু।
যখন ঝিল্লির ঝংকারে বেনুবনের অন্ধকার থরথর করছে, যখন বাদল হাওয়ায় দীপশিখা কেঁপে কেঁপে নেবে গেল, তখন সে তার অতীত কাছের ওই সংসারটাকে ছেড়ে দিয়ে আসুক, ভিজে ঘাসের গন্ধে ভরা বনপথ দিয়ে আমার নিভৃত হৃদয়ের নিশীথ রাত্রে।